বরিশালের বাকেরগঞ্জে হিমালয়ের বিরল প্রজাতির একটি শকুন ধরা পড়েছে। এক মুদি দোকানদারের ঘরের চালায় এসে উড়ে পড়লে সে উদ্ধার করে বুঝতে পারে শকুনটি অসুস্থ। সুদূর হিমালয় থেকে উড়ে এসে একটি বিরল প্রজাতির শকুন 1 ডিসেম্বর শনিবার দুপুরে বরিশালের বাকেরগঞ্জের দারিয়াল ইউনিয়নের গনি মেম্বারের বাড়িতে ঘরের চালার উপরে এসে পড়ে। প্রথমে ভয়ে কেউ কাছে না গেলেও মুদি দোকানি সোলাইমান শকুনটিকে উদ্ধার করে সেবা যত্ন করতে থাকে। তবে এটি উড়ার শক্তি হারিয়ে ফেলেছে। উঠতে না পারায় ফিরতে পারছে না নিজ গন্তব্যে। এ খবর ছড়িয়ে পড়লে এলাকার শত শত লোক শকুনটিকে দেখতে ভিড় জমাচ্ছে ওই বাড়িতে।